গ্রামের বিকালগুলো ধীরে নামে, মাটির গন্ধে, বাতাসের নরম ছোঁয়ায় আর অজানা কিছু অপেক্ষায়। সেদিনও তেমনই এক বিকাল ছিল। আমি কিছু খুঁজছিলাম না, তবুও হঠাৎ তোমাকে দেখে থেমে গেলাম। তুমি, হরিণ চোখে শান্ত এক প্রশ্ন, বাঘা ঠোঁটে অল্প হাসি, আর বাতাসে ভেসে থাকা লম্বা কেশ। আমি তাকিয়েছিলাম। তুমি হয়তো খেয়াল করনি, অথবা হয়তো করেছিলে। প্রথম কথা খুব ছোট্ট ছিল, তোমার নাম শাকিলা। কিন্তু সেই নামটা মনের ভিতরে ঢুকে নীরবে একটা জায়গা করে নিল। তারপর আমাদের মাঝে কোনো গল্প লেখা হয়নি, তবুও প্রতিদিন কিছু না কিছু লেখা হয়ে যেত। কখনো চোখে চোখে, কখনো অকারণে চুপ থেকে, কখনো হালকা হাসিতে, যার মানে আমরা কেউই পুরো বুঝিনি। তুমি বলেছিলে সব কথা বলা যায় না। আমি তখন বুঝিনি, নাকি বুঝেও না বুঝার ভান করেছিলাম। সন্ধ্যাগুলো আমাদের কাছে আনতো, আবার দূরেও সরিয়ে দিত। আমরা পাশাপাশি হাঁটতাম, কিন্তু মাঝখানে থাকতো একটা না বলা দূরত্ব। একদিন জিজ্ঞেস করেছিলাম, আমি তোমার কি? তুমি একটু হেসে বলেছিলে, হয়তো কিছু না, আবার হয়তো একটু বেশি। সেই হয়তো শব্দটা আজও আমার ভেতরে বাজে, অস্পষ্ট অথচ গভীর। তারপর একদিন বিকেলটা একই ছিল, রাস্তা একই, বাতাসও একই, শুধু আমরা আর আগের মতো ছিলাম না। তুমি চলে গেলে, কোনো নাটকীয় বিদায় ছাড়া, কোনো প্রতিশ্রুতি ছাড়া, শুধু একটা নরম নীরবতা রেখে। আজও মাঝে মাঝে ভাবি, ওটা কি প্রেম ছিল, নাকি শুধু প্রেমের খুব কাছাকাছি গিয়ে ফিরে আসা? শাকিলা, তুমি কি কখনো আমাকে ভালোবেসেছিলে, নাকি আমার মতোই শুধু অনুভব করেছিলে? হয়তো উত্তরটা আমাদের কারো কাছেই নেই, তবুও গল্পটা থেকে গেছে নামহীন, নীরব আর অদ্ভুতভাবে সুন্দর।